হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সো আজকে আমি কালিম্পংয়ে আছি, আমি কলকাতায় নই। কিন্তু দ্য থিং ইজ, যেটা আমি দুদিন আগেও বলেছিলাম, ওয়েদারটা ভীষণ ভালো, রোদ উঠেছে, সানি ওয়েদার। বাট আজকের ওয়েদারটা পুরোপুরি উল্টো, এটা পুরো ক্লাউডি ওয়েদার। আমি ওখান থেকে দেখাচ্ছি ওয়েদারটা। দাবাই পানি শিটাঙে আমি এক্স্যাক্টলি সেম ওয়েদার পেয়েছিলাম। সো ইয়া, আর অ্যাকচুয়ালি পাহাড় মেঘের খেলা চলছে, সানি আজকে আর নেই। সো চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাই। আর হ্যাঁ, আমাদের টোটাল ট্রিপের কস্ট পড়েছে 15,000 per head. We have come by bus, that's why 3,000 extra, nothing more than that. If you are coming by train, then 15,000 approx, that's it. And we have connected through the thing of the tour and travels, that's it. So if you want to come these places, these are actually offbeat places. Today we'll be visiting Laval, Rishab, these places. Yesterday we have visited Delo and Dublin Viewpoint. Today if you wanna today I'll be sharing all the details where I'm visiting today. So let's go with me, and first I'll be sharing the today's hill station, today's view, today's scenery with you guys. Let's go. So guys, this is the today's view, cloud and hill station. This has some different significance, this has some different meaning actually. So যারা বর্ষাকালে পাহাড় দেখতে পাওনি কখনো, তারা একবার অন্তত দেখো, কারণ বর্ষাকালের পাহাড়ে আলাদাই ভালোবাসা থাকে। আর বৃষ্টি আর পাহাড় দুটোর মধ্যে হয়তো একই রকমের মানে কম্বিনেশন নেই, বাট একবার বর্ষাকালের পাহাড় দেখো, ইট হ্যাজ আ ডিফারেন্ট মিনিং। দিস ইজ আর মর্নিং ব্রেকফাস্ট, ডে 2, পুরি অ্যান্ড সবজি। টেস্ট দারুণ, পুরো হোমলি একটা ফিলিং। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাথে আলুর তরকারি। আচ্ছা, লুচিটা কিন্তু আটার, নট ময়দার, কারণ এখানে কিন্তু ময়দার ওরা বানায় না। 2 মিনিট দাঁড়া আছে। সো গাইজ, এটা প্যারাগ্লাইডিং, কারেন্টলি এটা অফ আছে ডেলো পার্কে, কজ এটা মনসুন সিজন, আর মনসুন সিজনে প্যারাগ্লাইডিং ডেফিনেটলি হয় না। যারা প্যারাগ্লাইডিং করতে ইন্টারেস্টেড তারা কাইন্ডলি সিজনে এসো। সিজন মানে হচ্ছে সেপ্টেম্বর থেকে এটা খুলবে, ওই সময় আসতে পারো। এখানে একজন আন্টি আছেন যাকে আমার খুব ভালো লেগেছে, कॉज आंटी আমাদেরকে বললো मौसम सही होने से सब कुछ सही रहता है। हाँ, सच में सही रहता है। এখানে কিছু ফ্লাওয়ার্স আমি দেখতে পাচ্ছি, পার্পল ফ্লাওয়ার্স। আমি জানি না এগুলোকে কী বলে, কালকে আমাদের ড্রাইভার স্যার আমাদেরকে বললো এটাকে বলা হয় কি না, কি বলা হয় যেন বললো ফুলটাকে, মাথায় আসলে আমাদের যেরকম কলকাতাতে, হ্যাঁ আমাদের যেমন কলকাতাতে নীলকমল লালকমল আসে, ঠিক তেমনই এইটাকেও পার্পল ফ্লাওয়ার্স বলে। সো লেটস গো ইনসাইড, দেখি ডেলো পার্কের কী কী আছে। গাইস, পাহাড়ের ওয়েদার কোনো প্রেডিক্টেবল নয়, এটা প্রেডিক্ট করা অ্যাকচুয়ালি যায় না। খানিক্ষণ আগে আমরা যখন এখানে এন্ট্রি নিলাম তখন এখানে রোদ উঠছিল, আর এখন ঠিক ততটাই কুয়াশা ঢেকে যাচ্ছে। আমি একটা জিনিস বলবো, যারা পাহাড়ে আসতে চাও, যারা পাহাড়কে ভালোবাসো, তারা কাইন্ডলি ওয়েদার প্রেডিক্ট করে আসতে যেও না, কারণ এটা করা যায় না। ডেলো পার্কের এন্ট্রি ফি হচ্ছে 20 রুপিস পার পারসন। যদি তোমরা প্যারাগ্লাইডিং আলাদা থেকে করতে চাও, সেটার জন্য 3,500 টাকা করে লাগে। আর ওয়েদারের ওপর ডিপেন্ড করে এই সব ওয়ার্কগুলো, কজ ওয়েদার কীরকম কী হবে তার ওপর ডিপেন্ড এই জন্যই করে, কারণ যে মানুষটা থাকে, সাধারণ মানুষ থাকে আমাদের মতো, যারা কিনা এক্সপিরিয়েন্স নয়, সো তারা রিস্কে পড়ে যায়। দ্যাটস ওয়াই দে হ্যাভ স্টপড ইট। এটা কালিম্পং গভর্নমেন্ট থেকেই বারণ করে দেওয়া থাকে। আমার মনে হয় পার্কটাই এনাফ ইটসেলফ নিজের ভালো সময়গুলো কাটানোর জন্য। যারা আমার মতো পাহাড় ভালোবাসে, যারা আমার মতো পাহাড় প্রেমী, তাদের যে কোনো সময় পাহাড় আসতে কোনো অসুবিধা হয় না, যেমন আমার। হ্যাঁ, আমাকে অনেকেই বলে মনসুন সিজনে কেন পাহাড়ে আসছিস, কারণ পাহাড়ে তো কিছু দেখতে পাবি না। আমার মনে হয় এটা কোনো লজিক নয়, কারণ যে কোনো সিজনেই আমরা যে কোনো জায়গায় যেতে পারি। হ্যাঁ, যদি তোমার মধ্যে কারেজ থাকে, ভয়টা কম থাকে, দ্যাটস ইট। সো ডেলোটা একটা বেসিক্যালি পার্ক, যেখান থেকে মানুষ প্যারাগ্লাইডিং করতে আসে স্পেসিফিক্যালি, যেটা আমি জানি, দেখেছি। তো চলো দেখা যাক উপরে কী কী আছে। আরও অনেক স্পট কভার করব,
সব কিছুর ভিডিও আসবে। যেমন বলেছিলাম পাহাড়ের ওয়েদার কোনো প্রেডিকশন করা যায় না। খানিকক্ষণ আগে আমরা যখন ঢুকলাম এখানে তখন ব্যাপারটা হচ্ছিল হালকা হালকা রোদ ছিল, এখন চারদিকে তুমি কিছু দেখতে পাবে না, জাস্ট দেখো একবার, কিচ্ছু দেখতে পাবে না। হাই গাইস, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ময়েশ্চার, যেটা আমার ক্যামেরাতেও আসছে, সেটা কিন্তু আমরা কিছু ক্রিয়েট করিনি, এটা অটো ক্রিয়েটেড বাই দ্য নেচার। আর সত্যি বলতে যদি বাবা মাকে নিয়ে বা গার্ডিয়ান প্যারেন্টসদের এদেরকে নিয়ে আসো তাহলে একটাই কথা বলবো, এই জায়গাটা তাদের অতটা ভালো লাগবে না, বিকজ ইফ দে ডোন্ট লাইক পিস অ্যান্ড জাস্ট আ পার্ক। বাট যদি তুমি কাপল বা ফ্রেন্ডসদের সাথে আসো আড্ডা মারার জন্য, গল্প করার জন্য, বা জাস্ট নেচার এনজয় করতে আসো, দেন প্লিজ ডেলোতে একবার এসো। অনেকে প্যারাগ্লাইডিং করতে চায় না, সো লেট ইট বি, প্যারাগ্লাইডিং করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, বাট ঘুরতে আসার জন্য বেস্ট প্লেস। রাইট, ইট ইজ লাইক অ্যামিজ নেচার, মানে নেচারের মধ্যেই তুমি আছো, চারদিকে পিসফুল। ইভেন এখানে একটা লজও আছে, এদের নিজস্ব ডিএলও লজটা আই থিঙ্ক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ম্যানেজ করে, ওখানেও তোমরা উঠতেই পারো। এক্স্যাক্টলি। আর ওখানে ওঠার জন্য বাকি যে ডিটেলস বাগেরা লাগবে সেগুলো তোমরা ডেফিনেটলি গুগলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যদি তোমরা প্যারাগ্লাইডিং করতে ইচ্ছুক হও বা শখিন হও তাহলে দয়া করে অফ টাইমে এসো না, কারণ প্যারাগ্লাইডিং কিন্তু বন্ধ থাকে। চলো বাকি জায়গাগুলো দেখাবো। কতজন জায়গায় যারা কোলাখাম আসছো চাঙ্গি ফলস, তারা অবভিয়াসলি এই জায়গাটাতে একবার হলেও গাড়ি দাঁড় করিয়ে ভিউটা এনজয় করো। ফর্চুনেটলি এখানে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, আমাদেরকে রেনকোটটা পরতে হয়েছে। আমরা ভেবেছিলাম পরবো না, ট্রাই করবো না পরে, বাট পসিবল নয়, পরতেই হলো। দিস ইজ দ্য ওয়ে টুয়ার্ডস কোলাখাম। দেখি গিয়ে কতটা কীরকম দেখা যায়। গাইস, লাঠি নিয়ে চলতে হয় ডেফিনেটলি, নাহলে নিচে ইম্পসিবল যাওয়াটা। আর আরেকটা জিনিস হচ্ছে রাস্তার অবস্থা কিন্তু প্রচণ্ড স্লিপারি, কারণ বৃষ্টির দিনে আমরা যাচ্ছি। সো যারা এখানে আসবে তারা কাইন্ডলি এই ওয়েদারটাকে অ্যাভয়েড করো। হ্যাঁ, আমরা এসছি বিকজ আমরা একটু এক্সট্রা পাকা, তাই জন্য, বাট হ্যাঁ চেষ্টা করো অ্যাভয়েড করার। চলো বাই, দেখা হবে পরে। আমাদের মরার ইচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সো হালকা স্লিপারি, বাট এমন কিছু টাফ নয়। লেটস গো। তো ওয়েদার ওয়াইজ এটা একটু লুকস ডেঞ্জারাস, বাট হ্যাঁ, জিন্দিগি না মিলে দোবারার মতো, জীবনটা একটাই, যা মজা করতে ইচ্ছা হয় মজা করো, যা এক্সপিরিয়েন্স নিতে ইচ্ছা হয় এক্সপিরিয়েন্স নাও। তো চলো। এই ভিউটার জন্য এতটা ক্ষণ আমাদের ওয়েট করা গাইস, জাস্ট সি। বলো ওয়ার্থ ইট অর নট? সামনে না আসলে ডেফিনেটলি তোমরা ফিল করতে পারবে না। পার্সোনালি আমি বলবো তোমরা প্লিজ একবার হলো এই ওয়াটারফলে প্লিজ একবার এসো। This
This is the lava monastery. So let's go inside. So this is the lava monastery. Let's go inside. See what's there. তোমাদেরকে আমি আগে সিনারিওসটা দেখাচ্ছি। একটু না বকে একটু বৃষ্টি- ভালো ভিডিও করতো, আমি যেগুলো পোস্ট করতে পারি তো সো মনসুন সিজন, র্যান্ডাম লেভেলের বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা ঘুরছি। এটা একটা আলাদা মজা হচ্ছে, যেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে লাভা মনেস্ট্রি। সো যারা যারা তোমরা ক্যানিংবংয়ে আসছো, মেক শিওর ইউ আর ভিজিটিং চাঙ্গি ওয়াটারফলস, হুইচ ইজ অ্যাট কোলেখাম। কোলেখাম ইজ নিয়ার দেন সিকিম, কারণ ওখানে ওইদিকে যে রাস্তাটা ছিল সেটা আমাদের ড্রাইভার দাদা বললো টুয়ার্ডস সিকিম, তার মানে সিকিমের থেকে কোলেখামটা আর একটু ইজি হয়। বাট ওখানে যেতে দেয় না, কারণ ওটা ফরেস্ট ডিপার্টমেন্ট দিয়ে সুরক্ষিত, ওই রিজার্ভ করা আছে ওটা। সো দিস ইজ দ্য থিং। চলো লাভা মনেস্ট্রিটা দেখা যাক। সরি কি বলছিস বল? কাকে? বৃষ্টির সময় এখানে আসা কি উচিত না উচিত না? ভাল লাগছে না, আসার কি আছে? তাহলে না তুই আসলে- বলছিস মনসুন টাইমেও আসা যেতে পারে, না আসা যেতে পারে, মনসুন টাইমেই আসা উচিত। কেন? ভালো একটা এক্সপিরিয়েন্স থাকে, এইসব করা যায়। এটা হচ্ছে এখানকার বেশি কিছু দেখা যাচ্ছে না তো, বাট দেখা যাচ্ছে তো, পাহাড়ের বাচ্চাদের বৃষ্টির ওয়েদার এরকম। এরকমই থাকে। রিক পেদল